সম্মানিত খামারি, আপনি কি টাইগার মুরগি পালন করছেন? আপনার খামারে কি বাড়ন্ত বয়সী টাইগার মুরগিগুলো আছে? যদি থেকে থাকে তবে আজকের ভিডিওটি আপনাদের জন্য। শীতকাল অথবা গরমকাল, আজকের যে টিপসটি আমি আপনাদেরকে দিব, হোক সেটা প্রচণ্ড শীত, হোক সেটা প্রচণ্ড গরম, একটি ঔষধ যা আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ করে দেবে। আপনি আপনার খামারে ভিটামিন সি জাতীয় ঔষধ ব্যবহার করুন। ভিটামিন সি এমন একটি ঔষধ যা আপনার এই পোষা পাখিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা এতটা ভালোভাবে ইমপ্রুভ করে তুলবে যে আপনার মুরগিগুলো অত্যন্ত রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হবে এবং যে কোনো ধকল এবং স্ট্রেসে খুব কার্যকরী ভূমিকা পালন করবে। এছাড়া ভিটামিন সি আপনার অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাস, অ্যানিমেল ফিড প্রিমিক্স এবং বিভিন্ন মিনারেল ও খনিজ জাতীয় বিভিন্ন ঔষধের সহযোগ হিসাবে খুব ভালোভাবে কাজ করে। প্রতিদিন দুপুরে 3 লিটার পানিতে 1 গ্রাম হিসেব করে ভিটামিন সি পাউডার খেতে দিবেন। আমি নিশ্চিত করে বলতে পারি আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা হবে 2 থেকে 3 গুণ।